Assalamu alaikum everyone. Welcome to my channel Lovebirds by Fatema. এই ভিডিওটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে। আমি ট্রাই করেছি আমার বেস্ট দেওয়ার জন্য। যদি কোনো কিছু ভুল বলে থাকি আমাকে মাফ করে দিবেন। শুরুতেই বলে নিলাম। থ্যাংক ইউ। তো এই দিন হচ্ছে আমরা কার ওয়াশে গিয়েছিলাম। তো আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন খান। তো ওকে নিয়ে ফার্স্ট কার ওয়াশে গিয়েছিলাম। সেই ভিডিওটা একটু এক্সপিরিয়েন্সটা একটু রেকর্ড করে রেখেছি। ও বড় হলে দেখতে পারবে যে ও অনেক সারপ্রাইজ হয়েছিল যে কিভাবে কার ওয়াশ হচ্ছে। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমরা ডে অফ ছিল, তো ভাবলাম যে বাচ্চাকে নিয়ে একটু ঘুরে আসি। তো আমরা আমাদের বাসার কাছে বিচ আছে একটা, সেই বিচে যাচ্ছি। অনেক সুন্দর একটা দিন ছিল, অনেক সানি ছিল। তো বিচে যাওয়ার আগে আমার হাজব্যান্ড বলল যে তাহলে একটু ফুয়েল নিয়ে নিই, ভালো হবে, যেহেতু ফুয়েল লেভেল লো দেখাচ্ছে। তো আমরা হচ্ছে টেস্ট করতে যাচ্ছি এখন ফুয়েল নেওয়ার জন্য। বাট যাওয়ার পরে কি হলো দেখেন। এই তো আমরা চলে এসেছি টেস্কোর পেট্রোল স্টেশনে। এখন এসে দেখি সেখানে কাজ হচ্ছে বন্ধ। তো একটু আপসেট হলাম। তখন আমার হাজবেন্ড বলছে অসুবিধা নাই, যতটুকু ফুয়েল আছে আমরা ঘুরে বাসায় ব্যাক করতে পারবো, পরে নিয়ে নিলেই হবে। তো তারপরে ও বলল যে তাহলে আমরা কিছু খাবার কিনে নিই বিচে বসে খাওয়ার জন্য। তো এখন ও টেস্ট করতে যাচ্ছে আর ইয়াসিন ঘুমাচ্ছে গাড়িতে। আমি একটু রেকর্ড করে রাখলাম। এই তো আমরা চলে এসেছি সাউদার্ন সিতে। এখানে পার্কিং এর জন্য খুব ভালো ব্যবস্থা আছে। পার্কিং আপনি পে করে এখানে পার্ক করে রাখতে পারবেন। আওয়ারলি বিভিন্ন রেটের পার্কিং আছে। চাইলে আপনি মান্থলিও পে করতে পারেন। যারা প্রতিদিন সেখানে যায়, যারা জব করে তাদের জন্য সেটা ভালো। সেটা চিপ হয় অবশ্য। সেটা সম্ভবত 850 করে, 850 পাউন্ড আর কি। তো এই তো দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখটা ভরে গিয়েছে, প্রাণটা জুড়িয়ে গিয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব, ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। তো ফাইনালি চলে আসলাম। আমি একটু ওয়াশরুমে যাচ্ছি। ওয়াশরুমগুলো অনেক পরিষ্কার ছিল। বেবি চেঞ্জিংয়ের জন্য আলাদা ওয়াশরুম ছিল, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। খুবই সুন্দর ব্যবস্থা। তো এই তো দেখছেন অনেক মানুষ আসছে, অনেক মানুষ ফ্যামিলি নিয়ে আসছে ঘুরতে। এখানে খাওয়ার জন্য বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বাট বিচে যে রেস্টুরেন্টগুলো এগুলো একটু বেশি এক্সপেন্সিভ। কাছে টাউন সেন্টার আছে, সেখানে বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে, আপনি চাইলে সেখান থেকেও খাবার কিনে আনতে পারবেন। আমরা যেমন এটার কাছেই যে টেস্কো আছে সেখান থেকে খাবার নিয়ে এসেছি। কারণ হচ্ছে আমরা চাচ্ছিলাম না যে অকারণে আর কি বেশি দাম দিয়ে কিছু কিনে এখানে খেতে, যেহেতু কাছেই অনেক দোকান আছে। তো কেন নয়, আমি কাছের অন্য কোনো দোকান থেকে কিনে বেঁচে গিয়ে খেলাম। এটাই আমার কাছে মনে হয়েছে বেশি প্র্যাকটিক্যাল। আপনারা কি বলেন বলেন তো? তো এই তো আমার কলিজার টুকরা আমার ছেলেটাকে, আমার হাজবেন্ডকে বললাম যে তুমি ওকে নিয়ে একটু ওয়াটারের কাছে নিয়ে যাও। তো এই সাইডটাতে ওরা হচ্ছে স্টোন দিয়ে একটা ব্যারিকেডের মতো করে দিয়েছে, যাতে হচ্ছে যারা ছোট বাচ্চা নিয়ে আসে তারা যাতে নামতে পারে আর কি, সিকিউর করে দিয়েছে। তো কোনো ভয় নাই যে আপনি বিচে, অনেকে ভয় পায় যে বিচে ঢেউ থাকে, বাচ্চারা যদি বেশি পানিতে চলে যায় অনেক রিস্ক থাকে। তো এর জন্য এরকম করে আলাদা করে দিয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার ছেলে ফার্স্ট টাইম সমুদ্রের পানিতে পা রাখলো। তো ওকে এক্সাইটেডও দেখাচ্ছিল, একটু ভয়ও পাচ্ছিল। তো আমি বললাম যে আস্তে আস্তে নিয়ে যাও, ওকে ছেড়ে দাও, দেখো ওকে আস্তে আস্তে অ্যাডজাস্ট হতে দাও। ওখানে আরো বাচ্চারা ছিল।
একটা বেবি এসে সে সেই সমুদ্রের স্যান্ড নিয়ে ইয়াসিনের উপরে দিয়ে দিয়েছে। তো আমি বললাম যে ওটা একটু ক্লিন করে দাও, তো সেটাই ক্লিন করে দিচ্ছে আমার হাজব্যান্ড। পানি অসম্ভব ঠান্ডা ছিল, এই গরমে আসলে এটাই দরকার। আমিও পরে একটু নেমেছিলাম, অনেক ভালো লাগছে। তো বাচ্চাটা যে স্যান্ডটা থ্রো করেছে আমার বেবির উপরে, তো ওখানে বাচ্চাটার মা বসেছিল, সে অনেক সুন্দর করে বোঝাচ্ছিল যে এরকম করতে হয় না, এটা ব্যাড, বেবির উপরে এভাবে স্যান্ড দিও না তুমি। তো অনেক সুন্দর করে বুঝিয়ে বলছিল, যেটা অনেক ভালো লাগছে আমার কাছে। এখানে এসে আর কি ওদের প্যারেন্টিং সিস্টেমটা অনেক সুন্দর। আমরা নর্মালি আমাদের কি হয়, আমাদের আর কি চাইল্ডহুড এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি যে হয়তো বা বকা দেয় মা বাবারা, রাগ করে, অনেক সময় ধরে পিটানিও দেয়। আচ্ছা যাই হোক, তো এখানে সুন্দর করে বোঝায় ফার্স্টে। আর তো গায়ে তো হাত তোলাই যাবে না আর কি, বাচ্চাদের গায়ে হাত তোলা যায় না, এটা সবাই জানেন আপনারা। যাই হোক, অনেক ভালো লেগেছে, অনেক কিছু শেখার আছে, সবার কাছ থেকেই অনেক কিছু শেখার আছে। আমার ছেলেটার জন্য সবাই অনেক দোয়া করবেন, অনেক এনজয় করছে সে। তো এখানে সে শ্যাওলা দেখেছে মনে হয়, সে শ্যাওলা ধরে ধরে দেখতেছে, সবকিছু এক্সপেরিমেন্ট করতেছে, ছোট বাচ্চাদের যা হয় আর কি। এই পার্টটা হচ্ছে সাউদার্ন সিতেই একটা পার্ট বাচ্চাদের জন্য করেছে। তো ওখানে আমরা ঢুকলাম ইয়াসিনের জন্য, যাতে ও একটু এনজয় করতে পারে। যদিও ওর এইজ এখনো অনেক কম, হি ইজ 2 years old, সো আর একটু বড় হতে হবে রাইড নেওয়ার জন্য, বাট দেখে এনজয় করতে পারবে, এর জন্য গিয়েছি। তো এখানে গিয়ে একটু পরে একটা রাইড দেখবেন, যেটা দেখে আমার ভীষণ ভয় লেগেছে। তো অনেক বাচ্চারা আসছে, স্কুল থেকে অনেক বাচ্চারা আসছে। যে বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে দেখবেন যে গ্রিন কালারের জ্যাকেট পরা, সেফটি জ্যাকেট যেটা, সেগুলো বুঝবেন যে ওরা স্কুল থেকে এসেছে। তো এই তো সামনে এগোচ্ছি, এই হচ্ছে সেই রাইড যেটা দেখে আমার ভীষণ ভয় লেগেছে। তো এটা কি করতেছে, একদম উপরে নিয়ে যাচ্ছে, এই তো, আর হচ্ছে আপনার আপসাইড ডাউন করে দিচ্ছে। তো এর মানে হচ্ছে আপনার মাথাটা থাকবে নিচে, পা থাকবে উপরে আকাশের দিকে। অনেক ভয়ঙ্কর, আমার এত সাহস নাই এই এরকম রাইডে ওঠার, বাট দেখে অনেক এনজয় করছিলাম, সবাই চিৎকার করছিল, ভালোই লাগছিল দেখে। আপনারা বলেন তো কে কে এরকম রাইডে উঠেছেন, আমার সাথে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, আপনাদের কেমন লেগেছে। Ooh.
এখানে একটা আইসক্রিম শপ ছিল। আমার হাজব্যান্ড বললো যে আইসক্রিম খাবে। আমি বললাম যে হ্যাঁ খাওয়া যায়, আগে প্রাইস চেক করে নাও। তো আমি গেলাম, তাহলে আমি গিয়ে প্রাইস চেক করি। ও মা, গিয়ে দেখি 1 পাউন্ডের আইসক্রিম 4 পাউন্ড করে সেল করছে। আমি বললাম থাক বাবা, দরকার নাই, এখান থেকে বের হয়ে বাইরে সব আছে সেখান থেকে কিনে খাবো। অনেকে বলতে পারেন যে আমি এত কিপটা কেন, আসলে কিপটা না ভাই, ইনকাম করা অনেক কষ্ট, আপনারা সবাই জানেন। তো আমার এত শখ নাই অকারণে আর কি টাকা খরচ করার। যাই হোক, আমি বললাম যে আসো আমরা এখানে এনজয় করি। ইয়াসিন তো হ্যাপি, অনেক বসে বসে আরাম করে সব দেখছে। তো একটু পরেই সামনে বাচ্চাদের জন্য কিছু কার রেখেছে, তো ওখানে গিয়ে ইয়াসিন বসে বসে কার দেখবে। চলুন দেখে আসি সবাই মিলে। তো এই তো সেই কারের সেকশন। তো আমার হাজব্যান্ড ওকে বসিয়ে দিয়েছে, ও এনজয় করছে। অনেকগুলো কার ছিল, তো আমি বললাম যে একবার এক একটাতে বসাও, বসে বসে এনজয় করো। তো একবার এক এক কারে বসে বসে দেখছিল। মাশাআল্লাহ, আমার কলিজার টুকরাটা। তো এখানে হচ্ছে অনেকে আরেকটা রাইডে বসেছে। এটা অত ভয়ঙ্কর ছিল না। আমি যদি এটাতে উঠতাম আমি টোলার করতে পারতাম। তো ভালো লাগছিল দেখে, এনজয় করছে। হয়তো বা নেক্সট যখন আসবো ইয়াসিনকে নিয়ে এখানে উঠবো। তো এখানে কতজন আর কি ফ্রেন্ড নিয়ে বসেছে, দেখলাম যে অনেক এনজয় করছে, অনেক ভালো লাগছিল। তো এটা একবার টান দিয়ে উপরে নিয়ে যাবে, এরকম
স্পিন করতে করতে আবার নিচে নিয়ে আসে। তো ভালোই লাগছিল দেখে। তো ঘুরতে ঘুরতে এখন অনেকক্ষণ হয়ে গিয়েছে। আমরা মেবি 3 আওয়ারের জন্য নিয়েছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের কার পার্কের দিকে, কারণ হচ্ছে আর 20 মিনিটের মতো লেফট আছে। তো অনেক ভালো লাগছিল। দেখেন কি সুন্দর, আকাশটা কি সুন্দর লাগছে, সমুদ্রটা কি সুন্দর লাগছে। এখানকার বিচগুলো আমাদের কক্সবাজারের মতো না। আমাদের কক্সবাজার তো পৃথিবীর সর্বদীর্ঘ সমুদ্র সৈকত, যদি আমি ভুল না বলে থাকি। আর এখানকার বিচগুলো হচ্ছে শান্তশিষ্ট, সুন্দর। অনেক পাখি থাকে, এগুলো সম্ভবত সিগল বলে। আর হচ্ছে মাছও থাকে, বাট আপনি এখানে ফিশিং করতে পারবেন, আপনার পারমিশন নিয়ে আসতে হবে। ফিশিং করার পর আপনার ফিশগুলো ছেড়ে দিতে হবে যখন আপনার ফিশিং শেষ হয়ে যাবে। তো এখানে আমি কিছু লোক দেখেছি ফিশিং করছে, হয়তোবা আমি ভিডিও করেছি, হয়তোবা সামনে দেখতে পারবেন। তো আমি হচ্ছে গান গাচ্ছিলাম মনের সুখে, কি শান্তি, আজকে কাজ নাই, জব নাই, বাসায় কাজ নাই, রান্না বাড়া নাই, বাইরে ঘুরো, গান গাওয়ার, প্রকৃতি এনজয় করো। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। দেখেন কি সুন্দর লাগছে আকাশটা। তো গান গাচ্ছিলাম আর হাঁটছিলাম। তাহলে চলেন আমার সাথে, সামনের দিকে আরো কি কি সুন্দর দেখা যায়। আর এগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট লেখা, দেখতেই তো পারছেন। হয়তোবা পাফের মতো হবে, ওরা ড্রিঙ্কস করে ভিতরে, তারপরে খাওয়া দাওয়া করে। এই তো। আচ্ছা, আপনারা গেস করেন তো আমি এখানে কি গান গাচ্ছিলাম। আমি অবশ্য আমার গানটা দিব না, কারণ হচ্ছে আমার গানের ভয়েস খুবই খারাপ। আমি কবিতা আবৃত্তি করতে পারি অনেক সুন্দর করে, কিন্তু গান গাইতে পারি না আমি। বলেন তো কি গান গাচ্ছিলাম, কমেন্ট করবেন, দেখি কে কে পারে আমি কি গান গাচ্ছিলাম। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তো এই তো দেখেন, অনেক সুন্দর সমুদ্রের পানি সূর্যের আলোতে চিকচিক করছে। আর এই তো কিছু ছবি আমাদের সেই দিনের। আপনাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। থ্যাংক ইউ সবাইকে। আল্লাহ হাফেজ।